হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ফার্মা ক্লিনিক। কিছু কিছু মানুষ আছেন, তারা জানতে চান শুষ্ক কাশির জন্য সবচেয়ে ভালো কাপ সিরাপ কী আছে মার্কেটে। তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে ভিডিওতে আমি ফার্মাসিস্ট কাইমুজ্জামান আলোচনা করব জিডেক্স কাপ সিরাপ সম্পর্কে। এই জিডেক্স কাপ সিরাপের কোয়ালিটি খুব সুন্দর এবং এর কার্যকারিতা খুব ভালো শুষ্ক কাশির জন্য। প্রথমেই আলোচনা করব এই জিডেক্স কাপ সিরাপের কোম্পানি নাম। এটি তৈরি করেছেন ওয়াকার্ড লিমিটেড নামে কোম্পানি। এই জিডেক্স কাপ সিরাপটির স্টোরেজ কন্ডিশন অর্থাৎ সংরক্ষণ করে রাখতে হবে স্টোর বিলো 30 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ 30 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখতে হবে। এই জিডেক্স কাপ সিরাপটির দাম 144 টাকা। ডাইরেকশন ফর ইউজ: এই জিডেক্স কাপ সিরাপটি খাওয়ার আগে ভালো করে নাড়িয়ে খেতে হবে, অর্থাৎ শেক ওয়েল বিফোর ইউজ। এই জিডেক্স কাপ সিরাপটির পরিমাণ অর্থাৎ কোয়ান্টিটি 100 ml মার্কেটে পাওয়া যায়। এই জিডেক্স কাপ সিরাপটির মূল উপাদান অর্থাৎ কম্পোজিশন: প্রতি 5 ml জিডেক্স কাপ সিরাপে আছে ডেক্সট্রোমিথরফ্যান হাইড্রোব্রোমাইড 10 mg per 5 ml, ক্লোরফেনিনামাইন মেলেট 2 mg per 5 ml। ডেক্সট্রোমিথরফ্যান ব্যবহার করা হয় শুষ্ক কাশিতে অর্থাৎ ড্রাই কফে। ক্লোরফেনিনামাইন ব্যবহার করা হয় রানি নোজ অর্থাৎ নাক দিয়ে কাঁচা সর্দি বেরোলে। অর্থাৎ যদি কোনো মানুষের শুষ্ক কাশি হয় এবং নাক দিয়ে কাঁচা সর্দি বের হয়, তখন এই কম্বিনেশন জিডেক্স কাপ সিরাপ ব্যবহার করা হয়। এখানে কম্বিনেশন জিডেক্স কাপ সিরাপ ব্যবহার করলে ডেক্সট্রোমিথরফ্যান ড্রাই কফ ঠিক করে দেয়, ক্লোরফেনিনামাইন রানি নোজ ঠিক করে দেয়। এই জিডেক্স কাপ সিরাপের ব্যবহার অর্থাৎ ইউজের সম্পর্কে আলোচনা করব। এটি একটি কম্বিনেশন ঔষধ। এটি ব্যবহার করা হয় সাধারণ কাশি, সাধারণ ঠান্ডা লাগা, ফ্লু হলে, অস্বস্তিকর শ্বাস প্রশ্বাস, অ্যালার্জি এবং শুষ্ক কাশিতে এটি ব্যবহার করা হয়। গলা থেকে নির্গত খুসখুসে অ্যালার্জি কাশিতে এটি ব্যবহার করা হয়। নাক এবং চোখ দিয়ে জল বেরোলে এটি ব্যবহার করা হয়। এই জিডেক্স কাপ সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ সাইড এফেক্ট সম্পর্কে আলোচনা করব। এই জিডেক্স কাপ সিরাপটি খেলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই নিম্নলিখিত পার্শ্ব প্রতিক্রিয়া হলে আপনার চিকিৎসকের সাথে অবশ্যই আলোচনা অর্থাৎ পরামর্শ করুন। যেমন বমি এবং বমি বমি ভাব হতে পারে, রক্তচাপ কমে যেতে পারে, মাথা ঘোরা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, অনিয়মিত নিঃশ্বাস হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে। এই জিডেক্স কাপ সিরাপের কিছু বিকল্প ঔষধ অর্থাৎ অল্টারনেটিভ মেডিসিন মার্কেটে অ্যাভেলেবেল আছে, যেমন নারভেন ডি কাপ সিরাপ। এটি তৈরি করেছেন ইনচেমিক হেলথ স্পেশালিটিস প্রাইভেট লিমিটেড। প্রিটোন সিএস সিরাপ, এটি তৈরি করেছেন গ্লাক্সো স্মিথ লাইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই জিডেক্স কাপ সিরাপের খাওয়ার নিয়ম অর্থাৎ ডোজ সম্পর্কে আলোচনা করব। এটি একটি প্রেসক্রিপশন মেডিসিন। এই ঔষধটি খেতে গেলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া ভালো হবে। প্রাপ্তবয়স্করা 5 ml থেকে 10 ml দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। আজকের এই ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দ্রুত পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। থ্যাংক ইউ।